হ্যালো গাইস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। ছাদের উপরে কিছু টয় বিকেল ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যা তোমাদেরকে সাথে নিয়ে সার্চ করব কোথায় বিকেল পাওয়া যায়। আর আমার সাথে আছে একটি খালি ব্যাগ, রেড কালারের একটি ব্যাগ নিয়েছি আমি। তো আমরা খুঁজে দেখব কি আছে। ওয়াও, প্রথমেই পেয়েছি আমি একটি BMW হুন্ডা। ওয়াও, সত্যিই একটি অসাধারণ একটি মোটরসাইকেল পেলাম আমি। ওয়াও, এটি একটি চিপ প্লাস্টিকের তৈরি। আমি একটু চালিয়ে দেখব এটিকে। ওয়াও, তো বন্ধুরা আমি নিয়ে নেব এটিকে ব্যাগের ভিতরে। তারপর একটু সামনে এগিয়ে দেখব আর কি রয়েছে। ওয়াও ওয়াও, একটি ইয়েলো আর ব্ল্যাক কালার কমিউনিকেশনের একটি। ওয়াও, দেখো বন্ধুরা, একটা রেসিং কার পেয়ে গেলাম। ইয়েলো কালারের কারটি খুবই চমৎকার দেখতে। এটিকে আমরা ব্যাগে নিয়ে নিব। তারপরে দেখব আর কি পাওয়া যায়। ওয়াও ওয়াও, একটি হেলিকপ্টার পেয়ে গেলাম। সুন্দর একটি হেলিকপ্টার, একটু চালিয়ে নেব এটিকেও। এটিকেও আমরা ব্যাগে নিয়ে নিব। তারপরে একটু সামনের দিকে যাব। ওয়াও, একটি ডবল ডেকার বাস পেয়ে গেলাম বন্ধুরা, বিনটেনের স্টিকার সহ। চমৎকার বিনটেনের স্টিকার লাগানো ডবল ডেকার বাস। চমৎকার একটি বাস পেলাম। এটিকে আমরা ব্যাগে নিয়ে নিব। তারপরে বন্ধুরা আর একটু সামনের দিকে এগিয়ে দেখব আর কি রয়েছে। ওয়াও, একটি রেসিং কার পেয়ে গেলাম। সুন্দর একটি রেসিং কার পেলাম। এটিকে আমরা নিয়ে নিব। তারপরে দেখব ওয়াও, হ্যাঁ, একটি পুলিশ কার পেয়ে গেলাম বন্ধুরা। দেখো, চমৎকার একটি মিনি টাইপের পুলিশ কার। এটিকে আমরা একটু চালিয়ে নিব। ওয়াও, চমৎকার কারটি আমার ভালো লেগেছে। এটিকে ব্যাগে নিয়ে নিব। তারপরে দেখব আর কি রয়েছে। একটু সামনের দিকে যাব আমরা। এখানে একটি দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও, চমৎকার একটি ট্রাক পেয়ে গেলাম। একটি অ্যানিমাল ট্রাক পেয়ে গেলাম বন্ধুরা। এটিকে আমরা একটু চালিয়ে নিব। ওয়াও, খুব সুন্দর চললো। এটিকে আমরা নিয়ে নিব।